হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আড্ডা 24/7 বেঙ্গলি। প্রকৃতির কাছে মানুষ কতটা ক্ষুদ্র সেটার আরও একটা প্রমাণ নেপাল ফ্ল্যাশ ফ্লাড। গত 26শে আগস্ট মানে গতকাল নেপালে যে ভয়াবহ বন্যা হয়ে যায় তাতে 160-এর বেশি লোকজন নিশ্চিত রূপে মারা গেছে এবং বহুজন এখনো তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই নাম্বারটা আমি এখানে 160 লিখেছি, কিন্তু এই নাম্বারটা আরো বেশি, ডেফিনেটলি আরো বেশি। তার কারণ যে ধ্বংসলীলা নেপালে চলেছে, কয়েক মিনিটের মধ্যে জলের পরিমাণ যেখান থেকে যেখানে চলে গেছে এবং যে ধ্বংসলীলা নেপালে চলেছে তার পরিমাপটা এই মুহূর্তে বলা পসিবল নয় যে কতজন সত্যি নিখোঁজ, কতজন সত্যি মারা গেছে। কিন্তু বিজ্ঞানীরা এটা বলতে পেরেছেন যে এই ধ্বংসলীলাটা হয়েছে কেন। প্রকৃতির যদি রেগে যায়, প্রকৃতির কাছে মানুষ কতটা ক্ষুদ্র হতে পারে, বারবার প্রকৃতি সেটা আমাদের প্রমাণ দেয়। একবার দেখাবো যে এটা কি অ্যাকচুয়ালি হয়েছে। নেপাল ফ্ল্যাশ ফ্লাড, যেটা নেপাল তিব্বত যে সীমান্ত রয়েছে সেই সীমান্তে হয়ে যাওয়া একটা ফ্ল্যাশ ফ্লাড। বেসিক্যালি 26শে আগস্ট 2026 নেপাল সীমান্তে একটা আকস্মিক ফ্লাড আসে এবং যেটার জন্য পুরো নেপালের এক অংশ ধুয়ে বেরিয়ে যায়। নেপালের প্রচুর বসতি, ব্রিজ, সমস্ত কিছু ধ্বংস হয়ে যায়। নেপালের ভাটকোশি নদীতে এবং নেপাল তিব্বত যে যে সীমান্ত অঞ্চল রয়েছে সেই অঞ্চলে, দুর্গম অঞ্চলে অত্যন্ত ভারী লেভেলের সেখানে কিন্তু বন্যা আসে। তার জন্য 160 কনফার্ম ডেড এবং সেই মৃত্যুর সংখ্যা আরো বেশি হচ্ছে, কারণ অনেক বাসিন্দা সেখানে নিখোঁজ এবং রাস্তা, সেতু, জলবিদ্যুৎ কেন্দ্র, বসতি সমস্ত কিছু কয়েক মিনিটের মধ্যে জাস্ট ধুয়ে বেরিয়ে যায়। অ্যাকচুয়ালি কি হয়েছিল, প্রথমে অনুমান করা হচ্ছিল যেটা আর্থকোয়েক, প্রথমে ধরে নেওয়া হচ্ছিল যেটা হয়তো কোনো ভূমিকম্প হয়েছে, তার জন্যই এরকম শক্তিশালী বিপর্যয় ঘটেছে, এটা প্রথমে ধরে নেওয়া হচ্ছিল। কিন্তু পরে জানা যায় ইউএসজিসি, ইউএস জিওলজিক্যাল সার্ভে তার নিশ্চিত করেছিল এটা কোনো ভূমিকম্পের জন্য হয়নি, এটা হয়েছিল ল্যান্ডস্লাইড অ্যান্ড ডেব্রিজ ফ্লো। বেসিক্যালি ইউএসজিসি কনফার্ম করে যে একটা অ্যাভালাঞ্চ, একটা বরফের অ্যাভালাঞ্চ, তার জন্যই এই পুরো ধ্বংসলীলাটা চলেছে। তার জন্য যে ডেব্রিজ গুলো রয়েছে, যেগুলো পদার্থ, যেগুলো আমাদের সেডিমেন্টারি যে ডেব্রিজ গুলো রয়েছে সেগুলো পুরো ধুয়ে বেরিয়ে এসে এই বিপর্যয় ঘটেছে। কিভাবে, কেন, সমস্তটা বলবো একদম ইজি বাংলা ভাষাতে। একবার দেখে নাও। এই যদি আমরা প্রপার ওয়েতে নেপালের সিনারিওটাকে দেখি, সায়েন্টিস্টরা সাসপেক্ট করছে যে একটা অ্যাভালাঞ্চ এসছে। অ্যাভালাঞ্চ মানে এইগুলোকে বলা হয় বরফের অ্যাভালাঞ্চ, তুষার ঝড়, তুষার ঝড় যেটাকে বলা হচ্ছে। এই তুষার ঝড়, হঠাৎ করে একটা তুষার ঝড় বা অ্যাভালাঞ্চ আসে। অ্যাভালাঞ্চ এসে এই জায়গাতে যে গ্লেশিয়ার লেক রয়েছে সেই গ্লেশিয়ার লেকে এই অ্যাভালাঞ্চ হঠাৎ করে এসে পড়ে। যদি একটা জায়গাতে গ্লেশিয়ার লেক এরকম ভাবে থাকে এবং সেখানে অ্যাভালাঞ্চ এসে পড়ে, তাহলে এই গ্লেশিয়ার লেকের মধ্যে একটা একটা সঞ্চালন সৃষ্টি হয়, একটা বেগের সৃষ্টি হয়। এই যে গ্লেশিয়ার লেক রয়েছে তার এই যে জায়গাটা, এই জায়গাটা প্রাকৃতিকভাবে একটা বেরিয়ার থাকে, ডেব্রিজ দ্বারা প্রাকৃতিকভাবে বেরিয়ার থাকে। এখানে কিন্তু কোনো সলিড কিছু দিয়ে আটকানো থাকে না, কারণ এটা পুরোপুরিভাবে প্রকৃতির কোলে, প্রাকৃতিক একটা বেরিয়ার থাকে। এই অ্যাভালাঞ্চ আসার জন্য এই জলটাতে যখন খুব বেশি লেভেলে একটা ফোর্স চলে আসে, এই প্রাকৃতিক যে বেরিয়ারটা রয়েছে সেটা পুরো ভেঙে বেরিয়ে যায় এবং জল পুরো ডাউন স্ট্রিমে চলে আসে এবং এই জলটা ডাউন স্ট্রিমে আসার জন্য ফ্ল্যাশ ফ্লাড হয়ে যায় ভূতকোশি রিভারে। এবং এই ভূতকোশি রিভারে ফ্ল্যাশ ফ্লাড হঠাৎ করে, মানে কয়েক মিনিটের মধ্যে, 30 মিনিটের মধ্যে জলের লেভেল 9 মিটার পর্যন্ত বেড়ে যায়। এবং তার জন্য শুধুমাত্র জল নয়, এখান থেকে যে ডেব্রিজ গুলো, যে যে পদার্থগুলো দিয়ে জিনিসটা আটকে ছিল, সেই পদার্থগুলোর যে ফ্লোটা আসে তাতে পুরো পুরো যে বসতি, পুরো ব্রিজ, রাস্তা, সেতু সমস্ত কিছু ধুয়ে বেরিয়ে যায়। এই হচ্ছে অ্যাকচুয়াল সিনারিও। আরো একবার তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে এখান থেকে অ্যাভালাঞ্চ তৈরি হয়, অ্যাভালাঞ্চটা চলে এসে এইখানে যে লেকটা রয়েছে সেই লেকের মধ্যে, অ্যাভালাঞ্চটা চলে আসার জন্য লেকের মধ্যে একটা ফোর্স, একটা বলের সৃষ্টি হয়। এই জায়গাতে যে বেরিয়ার, ন্যাচারাল বেরিয়ার রয়েছে সেই বেরিয়ারটা ভেঙে যায়। এই জলের ফোর্সটা এই বেরিয়ার বা ন্যাচারাল যে বেরিয়ারটা রয়েছে সেটাকে নিয়ে জলের ফোর্সটাকে বাড়িয়ে নিয়ে এগোতে থাকে। এবং এইখানে যেটা ন্যাচারাল বেরিয়ার হিসেবে ছিল, যেগুলো ডেব্রিজ হিসেবে ছিল, সেই ফ্লোটা পুরো চলে আসে। তার জন্যই এত লেভেলে এই কাদা স্তূপের ফ্লোটা হয়। প্রথমে
একটা বরফের বিশাল খণ্ড ভেঙে পড়ে, সেই বরফের বিশাল খণ্ডটা কাদা পাথরের একটা তীব্র প্রবাহের সৃষ্টি করে এবং সেই সেই তীব্র প্রবাহটা নদীর গতিপথটাকে যেটাকে আবদ্ধ করে রেখেছিল সেটাকে ভেঙে নিয়ে চলে আসে, প্রাকৃতিক বাঁধ যেটা ছিল সেটাকে ভেঙে নিয়ে চলে আসে। বাঁধটা ভেঙে যাওয়ার জন্য জল কাদার একটা জলোচ্ছ্বাস পুরো ডাউন স্ট্রিমে প্রবাহিত হতে থাকে এবং সেটাই ভূতকোষী রিভারের জলের লেভেলটাকে ওই লেভেলে বাড়িয়ে দেয়। এবং সেই কারণেই শুধু যে নর্মাল ফ্লো গেলে সেটা একটা জিনিস হয়, যেহেতু ন্যাচারাল ব্যারিয়ারটাকে সেটাকে ভেঙে দেয় তাই জন্য কাদার একটা আলাদা লেভেলের ফ্লো এখান থেকে যায়। ন্যাচারাল যেটা আইস অ্যাভালাঞ্চের জন্য হলে সেটা শুধুমাত্র জলের ফ্লোটাকে বাড়বে, কিন্তু এইখানে যে ব্যারিয়ারটা রয়েছে সেই ব্যারিয়ারটাকে ভেঙে দেওয়ার জন্য এখানে একটা কাদার ফ্লো, আলাদা লেভেলের কাদার ফ্লো এখানে আসতে থাকে। এই হচ্ছে অ্যাকচুয়াল সিনারিও যেখানে লেকটা রয়েছে। তোমরা বুঝতে পারছো এটা কি আমি সেই ন্যাচারাল ড্যামটাকে বলছি। ন্যাচারাল ড্যামটা ভেঙে যাওয়ার কারণে এই জলোচ্ছ্বাসটা চলে আসে এবং খুব দ্রুত লেভেলে এই জলোচ্ছ্বাস কাদা সমেত পুরো নেপালের মধ্যে ছড়িয়ে যায় এবং সেই কারণেই এত ডিভাস্টেটিং একটা জিনিস এখানে দেখতে পাওয়া যায়। এটাতে কি হয়েছে, কোনো রকম ওয়ার্নিং কেউ পায়নি, মানুষ কোনো রকম ওয়ার্নিং পায়নি যেটা হতে চলেছে, তাই তারা কোনো সতর্ক হওয়ার জায়গা পায়নি। এখানে এতটাই সরু একটা ভ্যালি দিয়ে হয়েছে যেখানে এই সরু জায়গা হওয়ার জন্য কি জলের লেভেলটা আরো বেড়ে গেছে, জল কাদার লেভেলটা আরো বেড়ে গেছে, তো ফ্লোটা অনেক বেশি হয়েছে এবং স্রোতের সাথে আসা যে বড় বড় পাথর নুড়ি রয়েছে সেগুলোর জন্য সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে, মানে ব্রিজ ফ্রিজ বাড়ি ঘর যা ছিল সেগুলো পুরো ধুয়ে ওই বড় বড় পাথরের জন্য সেগুলো ধ্বংস করে নিয়ে বেরিয়ে গেছে। এবং সব থেকে বড় কথা 30 মিনিটের মধ্যে 90 মিটার জলের লেয়ার উঠে গেছে। এই হয়েছে অ্যাকচুয়াল নেপালে। আমরা এখন যেটা করতে পারি, আমরা নেপালের জন্য প্রে করতে পারি এবং নেপালও সাহায্যের জন্য অবশ্যই চেয়েছে যাতে তাদেরকে সাহায্য করা হয়। এই মুহূর্তে প্রকৃতির কাছে আমরা কতটা ক্ষুদ্র সেটাই আরো একবার প্রমাণ করলো নেপালের ফ্ল্যাশ ফ্লাড। এবং জিওগ্রাফিক্যালি আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে অ্যাকচুয়ালি কি ঘটেছে। আমরা সবাই এখন যেটা শুধুমাত্র করতে পারি, প্রে ফর নেপাল।